চিকেন পকোড়া এটা কোনো আলাদিনের জিন না যে মুখ থেকে বার করলেই প্লেটে চলে আসবে। চিকেন পকোড়া বানানোর জন্য ফার্স্টে চিকেনের কিছু সলিড পিস নিয়ে সেগুলোকে ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেশনের জন্য কি কি লাগবে? আদা রসুন বাটা লাগবে, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, আর লাগবে জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে তোমরা লঙ্কা বাটাও দিতে পারো, আর গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ বাটা, বেসন, লেবুর রস সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে 1 থেকে 2 ঘন্টা। তোমরা চাইলে আরও বেশিক্ষণও রাখতে পারো। ভালো করে ম্যারিনেট করে রাখার পরে ভাজার ঠিক আগে একটা ডিম তার সাথে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখার পরে কড়ায় গরম তেলে পটাপট ভেজে তুলে নিলেই রেডি চিকেন পকোড়া। তো দেখা যাক আজকের চিকেন পকোড়াটা খেতে কতটা ভালো হয়েছে। তো ফার্স্টেই আমি টেস্ট করাচ্ছি। তো একজন টেস্ট করে কিন্তু বেশ ভালো বললো। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।